নমস্কার বন্ধুরা, ওয়েলকাম টু ব্যাক পিঙ্কি কুকিং ব্লগার চ্যানেল। তো দেখো, আজ অনেক দিন শীতকালে না এবার পিঠেই খেতে পারিনি, ঠিক আছে। তো এই জন্য আজকে একবারে অনেকগুলো চাল ভিজিয়ে দিয়েছি। এই চালগুলোকে শুকিয়ে রোদ্দুরে শুকিয়ে মিল থেকে আটা করে নিয়ে আসবো। তো এই যে আটা করে এনেছে, তো আটাটা করেছে না অনেকটা না সুজি সুজি রয়েছে, এটাকে এখন চেলে সুজিটাকে বাদ করে ফেলতে হবে। তো আজকে পিঠে করব, দেখো ছাঁচের পিঠে ভিজাবো। তো এই জন্য ফার্স্টে জল গরম বসিয়ে দিয়েছি। তো এখানে আমি চালুনি দিয়ে চেলে নিয়েছি আটা, চালের গুঁড়ি। তো এর মধ্যে দিচ্ছি লবণ। তো যারা যে সমস্ত বন্ধুরা বলেন যে আমরা চালের গুঁড়ি দিয়ে হোক যাই দিয়ে হোক পিঠে বানাতেই পারি না, তো তাদের জন্য এই টিপসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তারা কিন্তু এই রেসিপিটা দেখলে অবশ্যই পারবে তোমরা চিতই পিঠে বা ছাঁচের পিঠে যাই বলো না এখন, এটা কিন্তু বানাতে পারবে। তো আমি প্রথমে কি করব, যেমন একটা আমরা আটার ডো বানাই না, তেমন একটা আটার ডো বানিয়ে নেব জল দিয়ে দিয়ে। তো এখানে কিন্তু অবশ্যই উষ্ণ গরম জল ব্যবহার করতে হবে, ঠান্ডা নয়। তো উষ্ণ গরম জল নিয়ে আমি সমস্ত আটাটাকে একটা আটার ডো বানিয়ে নেব। তো দেখো, একটু একটু করে আমি আটা মাখিয়ে নিচ্ছি, বেশ শক্ত করে ডো টাইপ। তো এভাবে মাখিয়ে নিয়ে তারপরে আমি কিন্তু জল দিচ্ছি, আর জল কিন্তু গরম করতে বসানোই আছে। তো এখানে কিন্তু বেশ অনেকটাই জল লেগে যাবে, 2 থেকে 3 লিটার জল লেগে যাবে আমার। তো দেখো, আমি ড্রোটাকে জল দিয়ে দিয়ে সুন্দর একটা পাতলা ড্রো করে নিয়েছি। আর এইভাবে আটাটাকে মাখলে কি হবে, ব্যাটারটাকে তৈরি করলে পিঠে কিন্তু হতে একদম বাধ্য। তো যে আমি আজকে লোহার ছাঁচে পিঠে বানাবো, তো এই জন্য ছাঁচের মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তো তেলটাকে মাখিয়ে কি করব, আমার তো ছোটো গ্যাস ওভেন, তো ওটার মধ্যে পিঠে বানালে শুধু মাঝখানেরটাই ফোলে, সাইডেরগুলো ফোলে না। তো এই জন্য বড় গ্যাস ওভেনে পিঠে বানাবো। তো আমার ছাঁচের মধ্যে খুব ভালো করে তেল লাগানো হয়ে গেছে। তো এখন আমি ওভেনটাকেও জ্বালিয়ে নিলাম। এবার ছাঁচটাকে খুব ভালো করে বসিয়ে নেওয়ার পালা ওভেনের মধ্যে। তো ছাঁচটাকে বসিয়ে একটু 2 থেকে 3 মিনিট আমি ওয়েট করব ছাঁচটা গরম হয়ে যাওয়ার জন্য। তো 2 থেকে 3 মিনিট পর এখন কিন্তু ছাঁচটা একদম রেডি পিঠে বানানোর জন্য। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেবো ব্যাটার। তো আমি পিঠেটা খুব সম্ভবত চামচ দিয়েই বানাই, ঠিক আছে। চামচ দিয়েই ব্যাটারটাকে ঢেলে দিই, সে হচ্ছে ছাঁচের পিঠেই হোক আর পাটিসাপটাই হোক আর মালপোয়াই হোক, যে কোনো পিঠে আমি চামচটা দিয়ে দিতেই খুব ভালো স্বাচ্ছন্দ্য বোধ করি। তো এই যে আমি সমস্ত ব্যাটারটাকে ছাঁচের মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে আমি ভাতের হাঁড়ির যে ঢাকনা, সেই ঢাকনাটাকে দিয়ে আমি এটাকে এখন ঢাকা দিয়ে দেব, দিয়ে 2 থেকে 3 মিনিট ওয়েট করব। তো এই যে ঢাকা দিয়ে দিলাম, দিয়ে এখন আমি ওয়েট করছি। তো বন্ধুরা দেখো, 2 থেকে 3 মিনিট পর কত সুন্দরভাবে কিন্তু আমার পিঠেগুলো ফুলে উঠেছে। পিঠেগুলোকে এবার আমি খুন্তির আগা দিয়ে তুলছি। তো আমি খুন্তির আগা দিয়েই তুলি। তো তোমরা চাইলে অবশ্যই কাস্তে পোড়া পিঠে তো কাঁচির আগা দিয়ে তুলতে পারো, কিন্তু আমার কাঁচি আছে, কিন্তু কাঁচির আগা দিয়ে তুলতে ভালো লাগে না আমার, আমি চামচের আগা দিয়েই তুলি। তো আজকে চামচটা পাচ্ছি না হাতের কাছে, তো ওই জন্য খুন্তি দিয়ে তুলছি। তো বন্ধুরা, একে একে আমি সমস্ত পিঠেগুলোকে তুলে নেব, আবার আর এক ব্যাচ আমি এর মধ্যে দিয়ে দেবো। তো এইভাবে আমি একে একে সমস্ত পিঠেগুলোকে তৈরি করে নেব। তো তোমাদেরকে আমি এতগুলো পিঠে বানানো দেখাচ্ছি না, কারণ দেখাতে অনেকটা টাইম লেগে যাবে। তো এই জন্য এই 2 ব্যাচটাই দেখাচ্ছি, ঠিক আছে। তো এইভাবে আমি ব্যাটারটাকে দিয়ে আবার চাপা দিয়ে দেব। তো এই ভিজানো পিঠেটা না রসে ভেজালে খুব ভালো হয়। তো যে আমাদের গ্রাম এলাকায় বাড়ি, কিন্তু তবুও না রসটা পাওয়া যায় না। তো এই জন্য আমি দুধেই ভিজাবো আর কি পিঠেটা, দুধ, চিনি আর নারকেল দিয়েই ভেজাবো। তো এদিকে দেখো, আমি 500 গ্রাম দুধ জাল করতে বসিয়ে দিয়েছি, আর দুধটা কিন্তু ফুটে গেছে 2-3 বার। তো এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি 250 গ্রাম চিনি। তো চিনিটাকে দিয়েও খুব ভালো করে জাল করে নেব। দিয়ে দিচ্ছি 2টো এলাচ, দিয়ে 2 থেকে 3 মিনিট আবার একটু খুব ভালো করে জাল করে নেব, যাতে চিনিটা গলে যায়, ঠিক আছে। তো তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। এটা দিলে কিন্তু খুব সুন্দর একটা স্বাদ হয় পিঠের খেতে। তো এটাকে দিয়ে আমি কিন্তু এটাকে আর জ্বালাবো না, আমার 2 থেকে 3 মিনিট জাল করা হয়ে গেছে। এখন আমি যে পিঠেগুলোকে তৈরি করে রেখেছিলাম, সেই পিঠেগুলোকে একে একে এর মধ্যে দিয়ে, পিঠেগুলো দেওয়া শেষ হয়ে যাবে তখন আমি ইন্ডাকশনটাকে বন্ধ করে দেব, দিয়ে এটাকে আমি সারা রাত্রের জন্য রেখে দেব। তাহলে কি হবে, এই রসগুলো টেনে টেনে পিঠেগুলো কিন্তু ফুলে একদম টুমো টুমো হয়ে যাবে বন্ধুরা।
আর খেতেও কিন্তু খুব অসাধারণ হবে। তো অনেকে আছে কি করে যে ছাঁচের পিঠেগুলো ভেজানো খুব পছন্দ করে। তো আমার কাছে ভেজানোটাই খুব বেশি ভালো লাগে, এই মানে শুধু শুধু খাওয়ার থেকে। তো ওই দেখো আমার পিঠেগুলো কিন্তু সবই প্রায় দেওয়া কমপ্লিট। তো এবার আমি এটাকে বন্ধ করে দেব, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। তো বন্ধুরা দেখো পরের দিন সকালবেলা পিঠেগুলো কতটা পরিমাণে ফুলেছে আর কতটা সুন্দর হয়েছিল খেতে। তাহলে বন্ধুরা দেখো কত সহজ ও তাড়াতাড়ি পিঠেগুলো কিন্তু রেডি হয়ে গেছে। এই পিঠেগুলো খেতে কিন্তু অসম্ভব স্বাদ হয়। তো বন্ধুরা কেমন লাগলো আমার রেসিপিটি দেখার পর অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলো অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো। তাহলে আজ এখানেই শেষ করছি, দেখা হবে আমাদের আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন সবাই।